পৃথিবীর সর্ববৃহৎ ক্রান্তীয় রেইনফরেস্টের নাম আমাজন রেইনফরেস্ট। জীববৈচিত্র্যপূর্ণ, ঘনসবুজ এবং রহস্যময় স্থান সম্পর্কিত বেশ কিছু তথ্য দিয়ে সাজানো আমাদের আজকের এই আয়োজন। বলা হয়ে থাকে আমাজন শব্দের উৎপত্তি ঘটে ফ্রান্সিসকো দে অরলেনা এর সাথে তাপুয়াস এবং অন্যান্য আদিবাসী গোষ্ঠীর যুদ্ধের মধ্য দিয়ে। রীতি অনুযায়ী পুরুষদের সাথে সাথে নারীরাও সেই যুদ্ধে অংশগ্রহণ করে, আর সেই কারণে ফ্রান্সিসকো গ্রিক মিথোলজির আমাজনদের সাথে মিলিয়ে আমাজনাস নামকরণ করেন। আমাজন নদীর অববাহিকা অবস্থিত অ্যামাজোনিয়া বা অ্যামাজন জঙ্গল নামে পরিচিত এই বনভূমি দক্ষিণ আমেরিকার প্রায় বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। মোট 70 লক্ষ বর্গ কিলোমিটার জায়গার মধ্যে 55 লক্ষ বর্গ কিলোমিটার এলাকাই আমাজনের দখলে। আমাজন বন এতটাই বড় যে যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডের মতো 17টি দেশের সমান এর আয়তন। আমাজন বনের অংশীদার 9টি দেশ। দেশগুলো যথাক্রমে ব্রাজিল, বলিভিয়া, পেরু, ইকুয়েডর, কলম্বিয়া, ভেনেজুয়েলা, গায়ানা, সুরিনাম এবং ফ্রেঞ্চ গায়ানা। এই 9টি দেশের মধ্যে আমাজন বনের 60% অংশ অবস্থিত ব্রাজিলে, 13% পেরুতে, 10% কলম্বিয়াতে এবং বাকি 17% অংশ অবস্থিত বাকি 6টি দেশে। ব্রাজিলিয়ান আমাজনের বুকে বেশ কিছু বৃত্তাকার নকশা দেখতে পাওয়া যায়। নকশাগুলো আজ পর্যন্ত রহস্যে ঘেরা এবং নৃতাত্ত্বিকগণ এই দাদার উত্তরের সন্ধান এখনও পাননি। ধারণা করা হয় নকশাকৃত অংশগুলো সমাধিক্ষেত্র হিসাবে অথবা সুরক্ষাক্ষেত্র হিসাবে ব্যবহৃত হতো। এই নকশার সাথে নাজকা রেখার মিল রয়েছে একটি বিষয়ে, নকশাগুলো কেন সেখানে রয়েছে সেই কারণটি অজানা। আরেকটি ধারণা প্রচলিত যে প্রাচীন অ্যামাজোনিয়ানরা এই নকশা শিল্পী ছিলেন। তবে প্রশ্ন হলো, প্রাচীন লোকেরা এই নকশা আঁকার জন্য যন্ত্রপাতি কোথায় পেল? প্রশ্নের উত্তর পাওয়া কিছুটা কষ্টকর হবে, কারণ গবেষণা করে তেমন কোনো যন্ত্রপাতি তত্ত্ব পাওয়া যায়নি যা এই নকশা তৈরির কাজে ব্যবহৃত হতে পারে। মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব, যারা যুগের পর যুগ পৃথিবীকে শাসন করে আসছে। তাদের বুদ্ধিমত্তা দ্বারা মহাবন আমাজনকেও মানবকুলের আধিপত্য প্রকট হওয়াটাই স্বাভাবিক। আমাজনে বসবাস করছে প্রায় 400 থেকে 500 উপজাতি, যারা আমাজন নদীকে কেন্দ্র করে গড়ে তুলছে সভ্যতা। 400 ধরনের উপজাতির মধ্যে প্রায় উপজাতি আদি ইন্ডিয়ান গোষ্ঠী থেকে এসেছে। এদের মধ্যে 50 ধরনের উপজাতি আছে যাদের সাথে আধুনিক সভ্যতার কোনো যোগাযোগ নেই। আধুনিক সভ্যতা থেকে এরা পুরোপুরি বিচ্ছিন্ন। আধুনিক সভ্যতার সাথে যোগসূত্র স্থাপনের কোনো আগ্রহ এদের নেই। তারা মূলত প্রাণী শিকার ও চাষাবাদের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে। তাদের চাষাবাদ পদ্ধতি আর পশু শিকারের সাথে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার নেই বললেই চলে। তাদের খাদ্যের যোগান তারা প্রাকৃতিক উপায়ে নিজস্ব পদ্ধতি অবলম্বনে মেটায়। সারি সারি বৃক্ষরাজির ছাল বাকল দিয়ে তারা বস্ত্রের চাহিদা মেটায়। পশু, মাছ আর বৃক্ষের ফল ফলাদি চাষাবাদের উৎপাদিত ফসল মেটায় খাদ্যের চাহিদা। চিকিৎসা বলতে ওষুধি গাছের ফলমূল, ছাল বাকল এগুলি ব্যবহার করে তারা। তীর, ধনুক, বর্ষা, অনেক ক্ষেত্রে বিষাক্ত গাছের ফল ব্যবহৃত হয় শিকারের বস্তু হিসাবে। গাছে আহরণে আদিবাসীরা খুবই পারদর্শী, কারণ জন্মলগ্ন থেকেই তারা সারি সারি গাছ আর হিংস্র পশু পাখিদের সংস্পর্শে বেড়ে ওঠে। আমাজনীয় আদিবাসী বা উপজাতিদের মধ্যে উল্লেখযোগ্য কিছু গোষ্ঠীর নাম হলো বারা, আবারা, মাস্কো, গৌরানী, বানিয়া, ওইকানা, ডিনি, মারি এবং কাবা উপজাতি। আমাজন বনে বৃক্ষরাজির সমাহার। বিশাল বৃক্ষরাজির অহরহ সমাবেশে পরিপূর্ণ আমাজন বন বৃক্ষের সাথে অক্সিজেনের প্রাপ্তির হার সমানুপাতিক। তাই তো আমাজনে উদ্ভিদকুলের পরিপূর্ণতা আমাজন বনকে এনে দিয়েছে পৃথিবীর ফুসফুস উপাধির সম্মান। পৃথিবীর মোট অক্সিজেনের 20 ভাগের উৎসস্থল এই আমাজন। এখানে দেখা মেলে 120 ফুট উচ্চতার উঁচু বৃক্ষের, যা মাথা উঁচু করে প্রমাণ করে আমাজনের বৈচিত্র্যতা, যার ফলে বৃষ্টির পানি এবং সূর্যের আলো পর্যন্ত পৌঁছাতে পারে না আমাজনের ভূসংলগ্ন অংশে, যার কারণে ভূসংলগ্ন অংশে পরিবেশ সবসময় আর্দ্র ও স্যাঁতসেঁতে থাকে। বন জুড়ে বিস্তৃত প্রায় 40,000 জাতের গাছ, যাদের মধ্যে 3000 জাতের গাছ ফলাদি এবং মাত্র 200 জাতের ফলাদি গাছের ফল খাওয়ার উপযুক্ত। এখানে রয়েছে প্রায় 1500 প্রজাতির ঔষধি গাছ। পৃথিবীর মোট ওষুধের শতকরা 25 ভাগের কাঁচামালের সরাসরি উৎস আমাজন বন। লতাপাতা, গুল্ম, আগাছায় পরিপূর্ণ এ বনের বৃক্ষরাজি বৈশিষ্ট্যতা প্রধান আকর্ষণ। আমাজন বনে এক প্রকারের বাসমান পদ্ম পাওয়া যায়, যা একজন পূর্ণবয়স্ক মানুষের বর বহনে সক্ষম এবং 3 ফুটের বেশি বড় হতে পারে। এ প্রজাতির পদ্ম শুধু আমাজনই পাওয়া যায়। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া নামে এ বিরল প্রজাতির উদ্ভিদের নামকরণ করা হয় ভিক্টোরিয়া অ্যামাজোনিয়া। সমগ্র আমাজন মহাবন যেন প্রাণীদের অবাধ বিচরণের চারণভূমি। বৃক্ষরাজির ফাঁকে ফাঁকে প্রায় 1300 প্রজাতির পাখির সমাহার, 2200 জাতের মাছের বিচরণ, তাছাড়াও 487 জাতের স্তন্যপায়ী, 387 প্রজাতির সরীসৃপ আর 428 জাতের উভয়চরের উপস্থিতি মহাবন আমাজনকে উপহার দিয়েছে পৃথিবীর সর্ববৃহৎ প্রাণী বৈচিত্র্যময়তার খেতাব।
পৃথিবীর সবথেকে বড় ও বৈচিত্র্যময় ইকোসিস্টেমও দেখা যায় এই আমাজন বনে। আমাজনের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রায় 25 লক্ষ প্রজাতির পোকামাকড়। এদের মধ্যে বিষাক্ত প্রজাতির পোকামাকড়ের একটি কামড়ের নির্গত বিষ দিয়ে একাধিক মানুষের মৃত্যু ঘটাতে পারে। চিতাবাঘ, কুমির, অ্যানাকোন্ডা, কোবরা, বন্যহাতি, জেব্রা, পাইথন প্রায় সমগ্র প্রাণীদের দেখা মেলে এখানে। বিরল প্রজাতির প্রাণীদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে গোলাপি ডলফিন, চিতাবাঘ, ডার্ক ফ্রগ এবং বিদ্যুৎ হিল ইত্যাদি। মহাবন আমাজন বনে রয়েছে প্রায় 150 প্রজাতির প্রজাপতি। ভয়ঙ্কর ও বিপজ্জনক প্রাণীদের অন্যতম আশ্রয়স্থল আমাজন। উল্লেখযোগ্য বিষাক্ত প্রাণীদের মধ্যে রয়েছে পয়জন ডার্ক ফ্রগ, গ্রিন অ্যানাকোন্ডা যার দৈর্ঘ্য 30 ফুট এবং ওজনে 250 কেজির বেশি হয়। আমাজনকে জানার রহস্যর কৌতূহল সমগ্রকাল প্রবাহিত করছে মানুষের জীবনকে। আমাজন বন যার সমগ্র অঞ্চল জুড়ে এখনও মানুষের পদচিহ্ন পড়েনি, তাকে ঘিরে রহস্য থাকাটা তো নিতান্তই স্বাভাবিক। আমাজনের কিছু কিছু অঞ্চল জুড়ে রয়েছে রহস্যময় গোলাকার আকৃতির খাসবাদ চিহ্ন, যা সৃষ্টির কারণ আজও অজানা রহস্য হয়ে রয়েছে। 50 লক্ষ বছরের পুরনো গাছের আড়াল, আকৃতি, ভয়ঙ্কর চাইনি সবই তো একটা রহস্যের প্রবেশদ্বার। পেরুর অংশে আমাজন বনে একটি গাছে 13 প্রজাতির পিঁপড়াদের বাসও অন্যতম রহস্য। আর আমাজনের মতো পৃথিবী জুড়ে রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।